আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? দেখেন গাইস, সূর্য উঠেছে সৌদি আরবে, ফুটকি লাল ফুটকি লাল ফুটকি লাল। দেখেন উপরও 50, নিচেও 50। তাই নাকি? এই দেখেন টিন লাগাতে আছে আমরা এই সৌদি আরব মরুভূমির মাঝে। এখানে একটা রাস্তা আছে, আর সব হলো মরুভূমি। দেখেন সবাই, দেখেন ওই দেখেন আমাদের এক বাঙালি ভাই আস্তে আছে, ওই দেখেন, দেখছেন? আলা এ সাদা উশু দিজাজ এই দেখেন নতুন বাঙালি তো আরবি পারে না, এই তো পুরান বাঙালি তাকে আরবি পারতে আছে। দেখছেন কি একটা ভাব, আরবি একটু পাইরা। দেখছেন গাইস, আপনারা দেখেন সবাই। এখন আমি কি কিছু বলবো? কি বলবো বলো, আমাদের দর্শকের জন্য কিছু বলো। আমি নিজে তো একজন দর্শক। বলো। আমি বলতে চাই সম্পর্কে কমু